আসসালামু আলাইকুম, ভেরি গুড রান্নাঘর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাবো ডোনাট চিকেন পাকোড়া। এই পাকোড়াটা বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। এইখানে আমি মুরগির বুকের মাংস শিলপাটায় বেটে নিয়েছি কর্নফ্লাওয়ার, একটা ডিম, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ কুচি, গরম মশলা গুঁড়া আর এক টুকরো লেবু। এখন মাংসের ভিতর গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। আদা রসুন পেঁয়াজ বাটা দেব, কর্নফ্লাওয়ার দেব, ডিম দিয়ে দেব, এখন লেবুর রস দেব। সব উপকরণ ভালোভাবে মেখে নেব। সব উপকরণ মেখে নিয়ে কিছু পাকোড়া আমি বানিয়ে নিয়েছি, একটা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। হাতে একটু তেল লাগিয়ে পাকোড়াগুলো বানাতে হবে। একটু আঙ্গুলের সাহায্যে পাকোড়াগুলো একটু ডিজাইন করে নিতে হবে। সবগুলো পাকোড়া আমি বানিয়ে নিয়েছি, এখন আমি পাকোড়াগুলো ভেজে নেব। প্যানে তেল গরম করে আমি পাকোড়াগুলো একটা একটা করে দিয়ে দেব। এই পাকোড়াগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, এতে কিন্তু পাকোড়াগুলো মচমচে হবে। এক পাশে কালার চলে আসছে, এখন আমি উল্টিয়ে দেব। সবগুলো পাকোড়া আমার কালার চলে আসছে, এখন আমি এগুলো চুলা থেকে নামিয়ে নেব। এই তো পাকোড়াগুলো আমি টমেটো সস আর রিং করে কেটে নেওয়া পেঁয়াজ দিয়ে পরিবেশন করেছি। যেহেতু পাকোড়াগুলো ডোনাটের মতো দেখতে, এই জন্য আমি নাম দিয়েছি ডোনাট চিকেন পাকোড়া। আজকের এই পাকোড়ার রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।